এখন যে জায়গাটা দেখা যাচ্ছে এই জায়গাটাই কিন্তু ত্রিবেণী মানে ত্রিবেণী সঙ্গম ছিল, মানে এই জায়গাটার নামে ত্রিবেণী সঙ্গম ছিল। এই জায়গাটাতে হচ্ছে ত্রিবেণী ছিল, ওই দিক থেকে বয়ে এসে রঙ্গিত নদী, আর এই দিক থেকে তিস্তা, এখানে সঙ্গম ছিল ত্রিবেণী সঙ্গম। তো এই জায়গাটা কিন্তু নভেম্বর চলছে, এখন নভেম্বর চলছে, নভেম্বর মাস, এখন কিন্তু এখানে ভরা মরশুম থাকতো, মানে এখানে পুরো টেন্টগুলো দেখা যেত। আর কিছুদিন আগে যে সিকিমে বিধ্বস্ত ক্লাউড ব্লাস্ট হয়ে বন্যা হয়েছিল, তো বন্যার ফলে দেখো এখন আর ত্রিবেণী বলে কিছু নেই জায়গা, মানে পুরো এলাকাটা একদম নদীর জলে পুরো ভরপুর হয়ে গেছে। ওইদিকে রঙ্গিত নদীর জল এখনও পুরো একটু ক্লিয়ার আছে, কিন্তু তিস্তা নদীর জলটা দেখো পুরো ঘোলা আছে। আর ওইদিকে হচ্ছে অনেকগুলো রিসোর্ট ছিল। তো এই জায়গা এখন কতদিনে এই ত্রিবেণী জায়গা ঠিক হবে, আদৌ ঠিক হবে কি না। একমাত্র ওই জায়গাটাতে দেখো একটু বালির চর হয়ে অনেকটা উঁচু হয়েছিল, আর এখন কিন্তু জল একদম দুই সাইড দিয়ে যেত, মানে ওই সাইডটাতে পুরো একদম টেন্টগুলো বেছানো ছিল। সো এই জায়গাটা আদৌ ঠিক হবে কি না, বা কবে ঠিক হবে, নদীর ফ্লোটা আরও কমবে কি না, তো এখনও কিছু কিন্তু বোঝা যাচ্ছে না। তো ত্রিবেণী বলে আর কিছু থাকলো না এখন। গেল এদিকে গ্যাংটকের ওই সাইডটাতে NH10, আর এই হচ্ছে শিলিগুড়ি রুটে চলে গেল। এখানে আমার গাড়ি আছে, আর এই হচ্ছে এখন বর্তমানে কন্ডিশন ত্রিবেণী।